হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দু। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো, ছোট কুচো কাচ্চা সবাইকে নিয়ে, মামি মাদের নিয়ে বেরিয়ে পড়েছি, বাজারে যাচ্ছি। আমি এখন রয়েছি আমার মামা বাড়ি, যেটা হচ্ছে আলিপুরদুয়ার। এখানে আমার আদি মামা বাড়ি। আমার দুই দাদু ওখানে থাকে, আর কলকাতায় আমার নিজের দাদু থাকে। আমি কিন্তু মাঝে মাঝে এখানে যাই, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি। আজকে চলো, আমি এখানে তোমাদের বাজারটা শেয়ার করছি। এখানে বাজারে কি কি পাওয়া যায় দেখো, কত ছোট ছোট বন মুরগি। আমরা দুটো মুরগি নিয়ে নিলাম। আবার এবারে দেখো, আমি তোমাদের পুরো বাজারটাও ঘুরে দেখাবো। এখানে যেহেতু আমার মামাবাড়ির খুব পাশেই ভুটান, তো এখানে অনেক পাহাড়ি সবজি পাওয়া যায়। দেখো, এই ছোট ছোট অরেঞ্জ কালারের যেগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু চাইনিজ কুমড়ো। কি সুন্দর দেখতে দেখো, খুব সস্তা এখানে সবজিগুলো। স্কোয়াচগুলোও কিন্তু ওখানে 4 টাকা 3 টাকা কিলো। আর এই দেখো লাল আলু, এখানে যেটা পাওয়া যায় লাল আলু নিয়ে নিয়েছি। আর আজকে না রায়ের বার্থডে, তো আমরা এখান থেকে দুটো কেক নিয়ে নিলাম, একটা ভ্যানিলা আর একটা ব্ল্যাক ফরেস্ট। কারণ এখানে তো ছোট্ট একটা গ্রাম, খুব বড় কিছু না, যেখানে বড় মিয়ামোর বা মঞ্জিনিস নেই, তো একটা দোকান থেকেই আমরা কেকটা নিয়ে নিলাম। রায়ের বার্থডেটা আমরা আজকে নদীর পাড়ে সেলিব্রেট করব। আমরা সব বাজার করে নিয়ে বাড়ি চলে আসলাম মামার সাথে। এই দেখো, এখান থেকে ভুটান একদম কাছে। আমার মামা বাড়ি থেকে কিন্তু কুচবিহার রাজবাড়িও কাছে। ভুটান, কালীখোলা, সাতরঙা পাহাড় বা কালো পাহাড়, ডুয়ার্স, জয়ন্তী, বক্সার, গরুমারা সবটাই কিন্তু মামাবাড়ির একদম কাছে। দেখো, আমরা পিকনিকের জন্য রওনা দিয়ে দিয়েছি। এটা কিন্তু পুরোটাই নদী। এখন যেহেতু বৃষ্টি নেই বলে শুকিয়ে আছে, কদিন পরে বৃষ্টি নামলে কিন্তু এগুলো পুরোটাই ভরে যায়। আর দেখো কত পরিষ্কার জল। আমি মামার সাথে বাইকে করে যাচ্ছি, মা মামিরা সবাই পিছনে টোটো করে আসছে। আর এই দেখো, আমরা চলে এসেছি নদীর মধ্যে, একটা জঙ্গল, তার মধ্যে আমরা উনান বানিয়ে নিয়েছি পাথর দিয়ে। আর দেখো কত সুন্দর পরিবেশ। মারাও চলে এসছে, ওদিকে মারা সব সবজি কাটছে। আমরা চাল আর মাংসটা চলো ঝর্ণার জল থেকে ধুয়ে নিয়ে আসি। জলগুলো এত পরিষ্কার, এত সুন্দর। আর এখানের পাথরগুলো যেহেতু বলেছি একদম কাছেই ভুটানের যে সাতরঙা পাহাড় আছে, সেই পাহাড়ের পাথরগুলো 7টা কালার, যেহেতু সেই পাথরের কালারগুলো এখানে সব নুড়ি পাথরগুলোও 7টা কালারের। দেখো কত কালারফুল পাথর এখানে। এক রঙের বা দু রঙের কিন্তু পাথর পাবে না, এখানে 7টা কালারের পাথর পাবে। আমরা সুন্দর করে মাংস ধুয়ে নিচ্ছি। আমার মামাবাড়ি প্রত্যেকটা মানুষ এত ভালো, এত ভালো, যত তাদের প্রশংসা করব কমই করা হবে। মামারা এতই ভালো, মামিরাও ভীষণ ভালো। আমার মনে হয় যখনই ছুটি পাই যেন ছুটে ওখানে চলে যাই। এত সুন্দর পরিবেশ, নদী, পাহাড়, জঙ্গল, ঝর্ণা, এত ভালো লাগে। আর এখানে মানুষজনও এত ভালো, পরিবেশটাও এত সুন্দর। হঠাৎ করে যখন তখন বৃষ্টি, আবার রোদ, মেঘ, খুব সুন্দর পরিবেশ। তোমাদের আমি আগেও দেখিয়েছি, আমি এখান থেকে বক্সার, যেখানে আমি গেছিলাম মহাকালে, আমরা মহাকালে পুজো দিয়ে ফিরে পরে আমরা এখানে পিকনিক করছি। আজকে পিকনিকের দুটো উদ্দেশ্য, এক রায়ের বার্থডে, আরেকটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে পিকনিক করব। বার্থডে সেলিব্রেশনটাও হয়ে যাবে, এখানে সন্ধ্যাবেলায় আমরা কেকটাও কেটে নেব। আর পাহাড়ের একদম ঝর্ণার মধ্যে, কুল বাগানের মধ্যে রান্না করে, পাথরের উপরে রান্না করে খাওয়ার বেশ মজাটাই আলাদা। দেখো, আমরা কি সুন্দর পাথর দিয়ে উনান করে নিয়েছি। আর জঙ্গল থেকে কিন্তু কাঠগুলো আমরা খুঁজে খুঁজে এনেছি। দেখো, এদিকে মা সব সবজি কাটছে। আমরা এখানে এই নদীতে স্নানও করব। এগুলো কিন্তু ঝর্ণার জল, সব পাহাড় থেকে নেমে এসছে, ভীষণ ঠান্ডা। আর দেখো পরিবেশটা কি সুন্দর। এদিকে ভাত হচ্ছে। আর এই দেখো, আমরা মাংস ম্যারিনেট করে রেখেছি সব কিছু মশলা দিয়ে। আর গাছের ডাল কেটে ওরা পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছে। স্যালাড হয়ে গেছে, এদিকে সব সবজিও কাটা হয়ে গেছে। আর ওরা শিক কাবাব বানিয়ে বানিয়ে খাচ্ছে। শিক নেই, গাছের ডালের মধ্যে মাংসগুলোকে, মেরিনেট করা মাংসগুলোকে এই দেখো এরা সব পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছে। আর এদিকে শাক রান্না হবে, শাকের পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পাঁচমিশালি সবজি হবে আর মাংস হবে।
দেখো সবাই কেমন হামলে পড়ে মাংস পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছে গাছের ডালের মধ্যে ঢুকিয়ে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে মেরিনেট করা। এই দেখো কুল বাগানের মধ্যে আমরা পিকনিক করছি, এটা কিন্তু পুরো নদীর মধ্যে একটা দ্বীপ মতন, তার মধ্যে আর গাছে কত কুল হয়েছে। আমরা এবার ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমরা কুলগুলো পেরে নিচ্ছি। দেখো গাছে কত কুল পেকে পেকে আছে, এগুলোকে বনকুল বলে, এখানেও পাওয়া যায় কিনতে, ছোট ছোট হয় সাইজে, কিন্তু খেতে খুব মিষ্টি। আর আজকে যেহেতু রায়ের বার্থডে, তো রায়কে একটা মুকুট বানিয়ে দিচ্ছি আমরা, যেহেতু জঙ্গলে ওর বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো জংলি ফুল দিয়েই ওর একটা মুকুট তৈরি করে নিলাম। যখন কেক কাটবে তখন এটা পরিয়ে দেবো। আমাকে কেমন লাগছে। এবার চলো আমরা জঙ্গল থেকে কিছু কাঠ কুড়িয়ে আনি। কাঠ শেষ হয়ে গেছে, দেখো দেখি সূর্যও প্রায় ডুবে ডুবে আসছে, আমাদের আসতে একটু বেলা হয়ে গেছে। এবার আমরা এখানে স্নান করে নেব। জলটা দেখো কত পরিষ্কার, কি সুন্দর। সেই ভুটানের পাহাড়ের উপর থেকে কিন্তু এই জলগুলো বরফ গলে গলে জলগুলো চলে এসেছে। এখানে বর্ষাকালে অনেক জল থাকে, এগুলো পুরো ভর্তি থাকে কিন্তু বর্ষাকালে। এ মা স্নান করে নিয়েছে, আমরাও স্নান করে নিয়েছি। নিয়ে এবার ছোটদের খেতে দিয়ে দেবো, রান্না হয়ে গেছে। যেহেতু ছোটরা শুধু মাংস ভাতই খাবে, আর ওরা শিক কাবাব খেয়েছে অনেক সব পুড়িয়ে পুড়িয়ে। আর এদিকে আমাদের জন্য ঝাল দিয়ে মাংস রান্না হচ্ছে। এই দেখো পাঁচমিশালি সবজি হচ্ছে, আর ওদিকে আমাদের জন্য ঝাল করে মাংস রান্না হচ্ছে। এদিকে ছোটদের আগে খেতে দেওয়া হয়ে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। মামি মামা আমরা সবাই মিলে অনেক মজা করছি, অনেক অনেক মজা করছি আর রান্না করছি। দেখো, কারণ এখানে যেহেতু জঙ্গল, সন্ধ্যার আগে এখান থেকে চলে যেতে হবে। জীবজন্তু চলেই আসতে পারে, কারণ পাশেই ডুয়ার্স। আমার মামাবাড়ি থেকে কিন্তু একদম কাছে ডুয়ার্স, জয়ন্তী, সবটাই খুব সুন্দর জায়গায় আমার মামাবাড়ি, দারুণ পরিবেশ। যদি কখনো কেউ আসতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও, আমি অবশ্যই গাইড করব, বা আমার সাথে করেও তোমাদের নিয়ে আসতে পারি। দেখো ওই যে আমার মামি মামা দিদা, তাদের পুচকু পাচকা, এই যে আরেকটা মামি, মাকে তো তোমরা সবাই চেনো। এই যে একটা দিদা, এই দেখো সব ছোটরা আগে খেয়ে নিচ্ছে, তারপরে রায়ের কেক কাটা হবে, তারপরে আমরা খাবো, কারণ অন্ধকার হয়ে গেলে আর কেকটা কাটা হবে না। মা সবাইকে পরিবেশন করছে, এই যে মামি রান্না করছে, দিদা মামি সবাই রান্না করছে। দেখো রান্না করতে করতে নাচও করে নিচ্ছে। এই যে মামি আরেকটা, এখানে এরা এত ভালো, আমাদের এত ভালোবাসে এত ভালোবাসে, সেই ভালোবাসার টানে মনে হয় বারবার ছুটে যাই। এই যে রাই রেডি কেক কাটার জন্য, আমরা তোমাকে দেখিয়েছিলাম বাজার থেকে 2টো কেক নিয়েছি। এবার রাই কেক কাটবে, আর মামিরা ওর জন্য পায়েস নিয়ে এসছে, সেই পায়েসটাও খাইয়ে ওকে আশীর্বাদ করা হবে। ওদিকে দিদা খাচ্ছে। দেখো আমরা কত মজা করেছি, দেখো সবাই মিলে আমরা অনেক মজা করেছি। রেস্টুরেন্ট, বাড়িতে অনুষ্ঠান অনেক রকমের হয়, কিন্তু আজকের অনুষ্ঠানটা একদম অন্য রকম ছিল। তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো আজকে রায়ের জন্মদিনটা। কালকে কিন্তু মায়ের জন্মদিন, 21শে ফেব্রুয়ারি। আজকে হচ্ছে অনেক পরে আমি ভিডিওটা ছাড়ছি, 20 তারিখ ফেব্রুয়ারি মাসের, আর 21 তারিখ মায়ের জন্মদিন। সেটাও আমরা এই নদীর পাড়েই করব, সেটাও তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো। এই দেখো আমরা এবার খেতে বসেছি, কেক টেক কাটা হয়ে যাওয়ার পরে। আর এতটাই অন্ধকার হয়ে গেছে, আমরা গাড়ির লাইট জ্বালিয়ে খাচ্ছি, বাইকের লাইট দিয়ে, টর্চ লাইট জ্বালিয়ে, ফোনের লাইট জ্বালিয়ে খাচ্ছি। এদিকে মামারা সব গোছাচ্ছে, কারণ অন্ধকার হয়ে গেছে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক না, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। অবশ্যই জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নাচো নাচো নাচো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাঁড়াও দাঁড়াও, নাচো মামা পাশে নাচো। কিন্তু ঝিলে লাগতো একটু, তাহলে মানাই তো।
শাশুড়ি আর বৌমার নাচ দেখো। ও মামা না, আমার ভাষণ নাচো পাশে। ভালো লাগছে কেন একটা গান দিয়ে ছাড়তে বলবো এই না দাঁড়াই তো তোমার অসুবিধা নেই না কাটা আছে কাটা হয়ে গেছে। আমরা যাচ্ছি, জল প্রচন্ড ঠান্ডা। কি ঠান্ডা, জলগুলো উঠানা পারেগা। আমি আমার মামাদের সাথে বাইকে যাবো। সবাই আসো। দেখা যাবে না তো? হ্যাঁ দেখা যাবে দেখা যাবে। এদিকে মাথা সাইডটা ওই গানটা লাগাও না কেন বলো তো এটা জমি পাতা দিয়ে না এটা হবে সেলফি হবে এই মামার দিকে মার নাচো না হাই নাচো নাচো এই মামার দিকে মাতাও মামা এনজয় মজা করে না মাতা না তো এদিকে মামার দিকে আসো। আমি এই যে বেডিং ওইটাই তো ভালো দেখাবো। দেখো সবাই কত নাচ করছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করে দিও। আরে মা বাজার ঢুকে গেছে তো কি হয়েছে? তুম ছুপালো আমাকে ले होना जाए दूर तुमसे पाना जाए पास आओ गले से लगा दो। মামা জোরে চালিয়েছিল। আমার সবাইকে অনেক মিস করি। আর তোমরা অনেক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।